हेलो नमस्कार मु विश्वजीत आपमन स्वागत कर छम चैनल सुटु कासा एक नवा फ्रेश वीडियो रे आज हम कथा बा रेंज रोवर रो जो नवा रेंज रोवर स्पोर्ट्स जोडा तार 2023 वर्जन डा जोडा की बाहर ग्लोबल लॉन्च हो गेलानी तार विषय आज हम कथा बा एटा 2023 रे इंडियन लॉन्च हो 2022 रे ग्लोबल लॉन्च हो गेला तार 2023 रे जो लॉन्च होबा हम से विषय आज कथा बा गाडा रे कोन कोन फीचर्स मिलुची पूर्ण वीडियो टी आरंभ करने पूर्व आपड़ छोटे अनुरोध आम चैनल को सब्सक्राइब करूँ बेल आइकन प्रेस कर भूलें वीडियो टी लाइक कर चलते वीडियो टी आरंभ करिया फास्ट आम कथ रेंज रोवर जो स्पोर्ट लॉन्च है तार आउटडोर लुक केमती कौन अच्छे कौन कौन चेंजेस आप देखते हैं आगे जो ग्रिल आसाला टी कर्व शेप रोटे छोट छोट स्क्वायर भाई आस मैं कर्व शेप रसला छोट छोट पार्ट टाइप गोटे ग्रिल रेटा स्क्वायर शेप रही जाए लंबा लंबा हो जाए स्क्वायर लंबा साइज पूरा नुआ डिजाइन ग्रिल दिखाई स्क्वायर शेप छोट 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 कर दिखाईटा आप देखिए नुआ ग्रिल दिखाई तल को नुआ बम्पर भी दिखाई फास्ट जो बम्पर था तीन टा पार्ट मिलूला जो एयर ये एयर इनटेक कह पूरा नुआ पांचटा टाइप रही मझे गोटे अच्छी साइड अच्छी दि साइड आ गए तल को अच्छी तापर से जो साइड अच्छी से भी दीटा पार्ट कर मैंने कह पांचटा पार्ट दिखाई आपड़ो देखिपे आपरे एडा सब सेंसर लगे 360 डिग्री कैमेरा लगे देखा होपर साइड देखिए साइड साइड लुक्स पुराणा गाड़ी जमी सेमती अच्छी कितनी लुकटा एरोडायनामिक डिजाइन कराई कर्व शेप रमती एरोडायनामिक एफिशिएंसी बेटर मिले पूरा पवन को काटिक चलला भाया आप देखिए साइड रे जो कर लुक अच्छी डोर हैंडल देखिए पूरा भितर पशिक अच्छी स्विच रे चिपिले बाहर बाहर जस्ट टच कले डोर ओपन हो पछपट देखिए बैक साइड लाइट देखिए आगुरी आपको मिलूला गोटे स्क्वायर शेप रिलूला बड़ डबा भाया स्क्वायर शेप डबा भाया पूरा पतला कराई छोट लाइन भाया पूरा मझी बार गोटे कनेक्टेड ब्लाक कलर बार कनेक्टेड जो लिखाई रेंज रोवर लोगोरे लिखाई नंबर प्लेट टा आगुरी मिलूला मझे डिक्की डोर जो थी डोर रे मिलूला डोर तल पल मैं बम्पर रे मिले तार नंबर प्लेट एटा टिके ये लगे फास्ट जो सही बढ़िया लगुला आधे आप देखिए स्पॉइलर उपर जो अच्छी स्पॉइलर शेप टा भी चेंजेस आगुरी जमी था चेंजेस आधे आप गोटे नुआ फीचर्स देखिए आप देखते सब गाड़ी गोटे सार्क फिन आंटीना था डुआल सार्क फिन आंटीना मिलूर जो गोटे नुआ डिजाइन एमती आगे कौ गाड़ी मिलूला डुआल सार्क फिन आंटीना मिलूक कहीं नोटिस कर यूट्यूब भिडियो देखते कौ भिड रे भी कहनी डुआल सार्क फिन आंटीना आउ डुआल एग्जस्ट तो पुराणा ही मिलूला एथे ही मिलू आधे कि जो डुआल एग्जस्ट मिलूल जो बम्पर पार्टा से ब्लाक कलर अच्छी आप बडी कलर मिल आगु सिंगल कलर मिलता है डिफरेन्ट डिफरेन्ट कलर ही मिल जो आलोय व्हील अच्छी व्हील साइज मानते आप जो प्रकार चाहिए 21 हो 22 हो 23 आप प्रकार व्हील बेस मिलूँ जमी 21 22 23 23 इंच जो अच्छी व्हील टा तार आलोय कार्बन फाइबर सिस्टम मिल जाए देखते कार्बन फाइबर जमी मेक्लारेन देखते फोन देखते मेक्लारेन र वन प्लस मेक्लारेन एडिशन जमी कार्बन फाइबर दिखाई है से टाइप रहा कार्बन फाइबर ब्लैक कलर व्हील मैंने पूरा कह गा रेंज रोवर सब बेस्ट लुकिंग कार कह गए आप इंटीरियर देखिए कौन कौन चेंजेस इंटीरियर फास्ट एंट्री करू करू डोर हैंडल देखिए पूरा प्योर लेदर फिनिश्ड वुडन फिनिश्ड आप देखिए वुडन ग्लास भी फिनिश गोटे गोटे जगह दिखाई है तार स्विच सिस्टम देखिए मेमोरी स्विच जमी सीट कंट्रोल सीट र माने जी ड्राइव कर मेमोरी फंक्शन अच्छी तीन टा मेमोरी फंक्शन थी कि दीटा थी जोटा कि मेमोरी सेट करदे आप डोर खोलु खोलु आप हिसाब से सीट आडजस्ट हो आप डैशबोर्ड देखते डैशबोर्ड पूरा नुआ लुक दिखाई यूनिक डिजाइन रूरा लेदर रैप्ड डैशबोर्ड दिखाई आधे आप सीट जो देखते सीट देखे आप किसी मन पड़ो पुराणा जो टाटार कनसेप्ट अम्बिल होता देखते टाटा कर्व हो कि टाटा अभिनय हो तादरे सीट जमी डिजाइन होता है रेंज रोवर जमी डिजाइन से टाटा ये कारण जेहेतु ब्रांड टा ओन टाटा रेंज रोवर टाटा अंडर ही आसपा देखिए सीट टा पूरा एक भाई देखा से डिजाइन कनसेप्ट रेंज रोवर सीट से लगाई तापर ये सीट रे आपको मिले तीन टा पार्ट
আপনার হিট হিটার সিট মিলিব, আপনার হিটিং সিট মিলিব, আপনার ভেন্টিলেটর সিস্টম মিলিব, তাহলে আপনার মসাজর সিস্টম বি মিলিব, যেমি সব লক্সুরিয়াস গাড়ি আসে, যেমন আপনার বিএমডব্লু হোক, মার্সিডিজ হোক, সে টাইপের রেঞ্জ রোভার গোটে লক্সুরিয়াস হি গাড়ি। তারপরে আপনার দেখবে সেন্টার কনসোল, সেন্টার কনসোল দেখবে এটা গোটে গোল টাইপের, টিকে আপনার দেখবে আমার ইয়ে কুহ সেটা গোল টাইপের, টিকে স্কোয়ার সেপ দিয়া হয়েছে, সেভাবে দিয়েছে। আগর আসছিল কম রোটেটিভ গিয়র, যেটা কি আপনার দেখতে পাবেন টাটা নেক্সন আসছে, যে অটোমেটিক টাটা নেক্সন ইভি রে নয় যে নজেছি ইভি ম্যাক্স, তার ভিডিও পকাই দিয়ে দেখি দেবে। সেটা জুয়েল যে কুচি টাটা, সেটা রেঞ্জ রোভার আগে সেই টাইপের আসছিল, এবার টাটার আসছে। টাটার যা বি নয় নয় ফিচর্স আসছে, সে রেঞ্জ রোভার প্রায়তঃ কপিড, কপিড তো নয় ইন্সপায়ার্ড কে গেলে, কারণ ব্র্যান্ড হি তার, কপিড কে কম ঠিক হব সেমতি। আউ এতে সেন্টার কনসোল বহু সারা কন্ট্রোল মিলুচি, আদর আপনার সেন্টার যে স্ক্রিন মিলুচি, কর্ভ স্ক্রিন মিলুচি নয় ডিজাইন র, যেটা কি আপনার রেঞ্জ রোভার ভেলার রে মিলুচি। রেঞ্জ রোভার সব প্রায় সব মডেল এবার নয় সেই স্ক্রিন আসছে, পুরো বড় স্ক্রিন, সেটা আপনার সব কন্ট্রোল মিলিব। আর আপনার স্ক্রিনটা দেখে যে ইনস্ট্রুমেন্ট ক্লাস্টার আছে, পুরা কে গেলে যে গোটে ইয়েটা কাঠটা মঝির ফাল করি এমনি বহি ভাই রকিদেলে, পুরা বহি ভাই গোটা অধা ফোল্ড বহি ভাই, তার স্ক্রিনটা পুরো বাহার আসলা ভাবে দেখা হচ্ছে। আদর যে স্টেরিং হুইল দিয়া হয়েছে, টচ টচ ক্রুজ কন্ট্রোল, আপনার সব গাড়ি দেখতে সুইচ থাকবে, এতে সুইচ নাই, পুরা টচ ক্রুজ কন্ট্রোল মিলবে, আপনার পুরো টচ কলে কন্ট্রোল সব সেতু শো করব। আদর ফুলি ডিজিটাল ইনস্ট্রুমেন্ট ক্লাস্টার মিলব, এতে কিছু কয়ার নাই। আর যে স্টেরিং অছি মেটালিক ফিনিশ মিলব, পিয়ানো ব্ল্যাক ফিনিশ দিয়া হয়েছে, আর মেটালিক ডিজাইন দিয়া হয়েছে, আর হোয়াইট কলর লেদর ল্যাম্প দিয়া হয়েছে, যেটা কি বেস্ট ইন ক্লাস। স্টেরিং রে আপনার দেখবে রেঞ্জ রোভার ভাবে স্টেরিং কে দেবে, পুরো বড় গোটে মঝিরে থাকে সেটি রেঞ্জ রোভার লেখা হয়ে থাকে, স্টেরিংটা মতো সবুঠ বড় লাগে। নেক্সট আর অফরোডিং বিষয়ে কথা হওয়া, মানে গাড়িতে আপনার কলে বেস্ট অফরোডিং মিলুচি, লক্সরি উইথ অফরোডিং, তার ইঞ্জিন পারফরমান্স বেটর আসছে, আদার আপনার মাইল্ড হাইব্রিড টেকনোলোজি মিলুচি, আদার আপনার ইয়ে মিলবে যে ব্যাটারি গোটে মিলুচি, তাহলে 38 কিলোওয়াট গোটে ব্যাটারি মিলুচি, যেটা মাইল্ড হাইব্রিড টেকনোলোজি, 38 কিলোওয়াট ব্যাটারি যে রয়েছে, এদের চার্জ কলে আপনার খালি ব্যাটারি হি 100 কিলোমিটার এই গাড়ি চলাই পারবে। আর আপনার মিলুচি ইঞ্জিন সরি আপনার আর বডি রে যে মিলুচি মিক্সড মেটাল মিলুচি, মিক্সড মেটাল মানে কয়ে গেলে এদের পুরা সেফটি পাই বেস্ট গাড়ি। তারপরে আপনার আর রিয়র বিষয়ে মুখ কয়ে বলছি, যে রিয়র বিষয়ে স্পেস আপনার জানিথে বেটার স্পেস মিলবে, আপনার নিজের ওন কন্ট্রোল মিলিব, আর সিট্রে আপনার সব প্রকার ফাংশন মিলবে, মসাজর হোক ইয়ে হোক, আদরে বেস্ট ইন ক্লাস বুট, বুট ফিচর্স, বুট ফিচর্স মানে বুটরে আপনার 800 লিটর সবুঠ বড় বুট স্পেস মিলিব, ফিচর্স নয় সরি বুট স্পেস, বুট স্পেস বড় সাইজর হি মিলিব 800 লিটর উপর। তারপরে আর আপনার সসপেনসন গোটে মিলিব, এয়ার সসপেনসন, যেটা কি অটোমেটিক কন্ট্রোল হয়ে এয়ার ইয়ে করে সে তার ডেপ্থ চেঞ্জ করবে, সব যেটা কি ইঞ্জিন এফিসিয়েন্সি পাই বেটার লাগবে আপনার। নেক্সট আর যে ইঞ্জিন অছি মাইল্ড হাইব্রিড টেকনোলোজি, এথিপাই মানে আদরে এক্সট্রা পাওয়ার বি আসিব আপনার গাড়িতে, আপনার ইলেকট্রিফাইড বি মিলিব, আপনার ইলেকট্রিক রে চলাই পারবে, আইসি ইঞ্জিন রে চলাই পারবে, মানে কয়া গলে অল ইন ওয়ান প্যাকেজ। আর অফরোডিং আর যে হইতিলা আপনার দেখিবে যে লঞ্চ ইয়ে হেলা ভিডিওটা দেখিবে, তার মানে গোটে ড্যাম রে পানি পড়ুছি, ইয়ে সেইটি পানির উপরক, আদরে বেস্ট ওয়াটার ওয়েডিং ক্যাপাসিটি মিলিব, বেস্ট অফরোডিং মিলিব, আদর গোটে অপটিমাল মোড মিলুচি, সে অটোমেটিক যে অফরোডিং কলাবেলা ডেপ্থ ইয়ে সব মাপিকি সে আপনার গাড়ি সেই অনুসারে চালিব, কিছু প্রোবলেম হবনি। মানে কহিয়া গলে যেমতি কুহন্তিনি বিউটি উইথ ব্রেন, সেমতি মানে লক্সুরি উইথ অফরোডিং, আপনার আদর দুইটা মিলিব, লক্সুরি এক্সপিরিয়েন্স বি মিলিব, অফরোডিং বেস্ট বেস্ট ইন ক্লাস অফরোডিং বি মিলিব। আর লুকস কহিয়া গলে রেঞ্জ রোভার ভেলার পরে যদি কি বেস্ট ইন ক্লাস দেখা হতে সেটা হচ্ছে রেঞ্জ রোভার স্পোর্টস। আর ইভোক গোটা আছে, ইভোকর তো এবার কিছু ফেসিলিটি নাই, যদি আসবে আপনার কবি এটা রেঞ্জ রোভার স্পোর্টস নেক্সট জেনারেশন। আর আপনার যদি ভিডিও কিছু ভাল লাগিছে ভিডিওটি লাইক করতো, আমার চ্যানেল কু সবসক্রাইব করতো। আজকের ভিডিওর এতিকি, নেক্সট ভিডিও আমার আসবে ভোলসওয়াগন ভিডব্লু ভর্টস, মানে ভোলসওয়াগন ভর্টস গোটা সেডান আসছে, তা বিষয়ে আপনার আমার চ্যানেলে ভিডিও মিলব। আর আজকের ভিডিওর এতিকি, ভিডিও দেখতে।